আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। ইলেকট্রনিক্সের নতুন আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি অ্যাম্প্লিফায়ার বোর্ড। এটি TDA 2009 একটি অ্যাম্প্লিফায়ার বোর্ড। তো আজকের এই ভিডিওতে আমরা এই অ্যাম্প্লিফায়ার বোর্ডটির সাউন্ড কোয়ালিটি চেক করব ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো এটি খুবই হাই বেস এবং অনেক সুন্দর একটি সার্কিট বোর্ড। এর সাথে দেওয়া রয়েছে 3টি ভেরিয়েবল রেজিস্ট্যান্স, যেটি দ্বারা সহজে এর বেস, ট্র্যাভেল এবং ভলিউমকে কম বেশি করা যায়, এবং এটি আমাদের সর্বোচ্চ 37 ওয়াট অডিও আউটপুট দিবে, অর্থাৎ আপনারা এখানে অনেক বড় স্পিকার ব্যবহার করতে পারবেন। তো খুবই সহজ একটি সার্কিট বন্ধুরা, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে রয়েছে আমাদের 12 ভোল্ট প্লাস মাইনাস। এখানে আমাদের এই সার্কিটের মধ্যে ভোল্টেজ ইন করতে হবে। এ পাশে রয়েছে আমাদের ইনপুট, অর্থাৎ এ পাশে আমাদের অডিও ইনপুট করতে হবে। এটি হলো স্পিকার কানেকশন। কম দামের মধ্যে খুবই ভালো একটি সার্কিট এটি। এই সার্কিট বোর্ডটির দাম মাত্র 100 টাকা। এটি আপনারা যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন। এই সার্কিটটির সাথে আমাদের লাগবে একটি হিটসিন। এই আইসিটি যাতে আমাদের গরম না হয় এবং আইসিটি যাতে ভালোভাবে কাজ করে, সে কারণে আমাদের এই হিটসিনটি লাগাতে হবে। তো আমরা কানেকশন দেওয়ার প্রথমে আইসিটির মধ্যে একটি হিটসিন লাগিয়ে দেব। তো হয়ে গেল আমাদের হিটসিন লাগানো। এখন আমাদের এই সার্কিটটির কানেকশন করতে হবে। তো এই সার্কিটটির মধ্যে অডিও ইনপুট করার জন্য আমাদের প্রয়োজন হবে একটি 3.5 mm জ্যাক। এই জ্যাকটির দুইটি কানেকশন নেবেন আপনারা, একটি সিগন্যাল কানেকশন এবং একটি গ্রাউন্ড কানেকশন। এখন আমাদের সার্কিটের যে পাশে ইনপুট লেখা রয়েছে, এই দুইটি পিনের মধ্যে আমাদের এই দুইটি পিন লাগিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমরা সার্কিটটির মধ্যে অডিও ইনপুট জায়গায় সিগন্যাল এবং গ্রাউন্ড কানেকশন লাগিয়ে নিলাম। এখন দেখুন, আমি একটি 3 ইঞ্চি স্পিকার নিয়েছি এই সার্কিটটির অডিও আউটপুট চেক করার জন্য। আপনারা এখানে 37 ওয়াটের নিচে যে কোনো স্পিকার ব্যবহার করতে পারবেন। এখন আমাদের স্পিকারের প্লাস এবং মাইনাস আমাদের সার্কিটটির মধ্যে দেওয়াই আছে। এখন আমাদের এই দুটি কানেকশন আমাদের সার্কিটের মধ্যে লাগাতে হবে। সার্কিটের এই পাশে রয়েছে আমাদের স্পিকারের অপশন। তো দেখুন বন্ধুরা, আমরা সার্কিটটির মধ্যে স্পিকারের কানেকশন লাগিয়ে নিলাম। এখন আমাদের এই সার্কিটটির মধ্যে ভোল্টেজ দেওয়ার জন্য আমি নিয়েছি একটি 12 ভোল্টের ট্রান্সফরমার। এটি একটি 3 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার। আপনারা এখানে 5 অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো এখন আমরা 12 ভোল্ট প্লাস এবং মাইনাসের মধ্যে ট্রান্সফরমার আউটের প্লাস এবং মাইনাস লাগিয়ে দিব। তো দেখুন বন্ধুরা, আমরা সার্কিটটির মধ্যে 12 ভোল্ট ইনপুট করে দিলাম। এখন আমাদের সার্কিটটি চেক করার পালা। তো আমরা এই প্লাগটি 220 ভোল্ট এসিতে লাগিয়ে দিব। এখন এটি চেক করার জন্য আমরা একটি মোবাইল ফোন নিয়েছি। এখন এই সার্কিটটির বেস আরও পরিষ্কারভাবে চেক করার জন্য আমরা স্পিকারটি নিয়েছি। এটি মূলত বিটের কাজে ব্যবহৃত হয়। এখন আমরা এর মধ্যে মিউজিক প্লে করব। তো বুঝতে পারছেন, এই সার্কিটটিতে প্রচুর পরিমাণ বেস। আপনারা অনায়াসে এই সার্কিটটি বিভিন্ন অ্যাম্প্লিফায়ারে ব্যবহার করতে পারবেন।
তো এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।